Finally we are coming to Buddha Park. কাল যে ব্লগটা হয়েছিল দ্যাট ইজ আমরা 5টার সময় এলাম, এসে দেখলাম গেট বন্ধ, ফিরে যেতে হলো। তো এখন বাজে 3টে, আমরা রেডি ফেডি হয়ে উইদিন টাইম আমরা পৌঁছে গেছি। ইটস রিয়েলি আ নাইস প্লেস। ইনফ্যাক্ট ঘুরতে এসে আমরা দুপুরে ঘুমাইনি, কতটা স্যাক্রিফাইস ভাবতে পারছো। ইটস রিয়েলি আ নাইস প্লেস। আমি পরে এর সাথে ক্লিপিং অ্যাড করছি, বাট তোমরা একটা জাস্ট ওভারভিউ লুক নিতে পারো। ফার্স্টে আমি একটা কথা বলতে চাই, আমি এখানে দাঁড়িয়েছি তার কারণ ওর মুখে রোদ পড়ছে, আর কন্ডিশন হচ্ছে ও যদি ছায়া না থাকে ভিডিও করতে পারবে। It's not like that. Entry fees everything বলো, it is very minimum 50 rupees per person. এখানে ইকো ফ্রেন্ডলি কারেরও ব্যবস্থা আছে, যাদের পক্ষে পসিবল নয়, যারা এজেড পুরোটা ঘুরে দেখতে পারছে না, তাদের জন্য তোমার ইকো ফ্রেন্ডলি কারও আছে। সেটা না, হ্যাঁ ওকে ফাইন, ও বলে দিয়েছে। পয়সাটা আমি মেনটেন করি তো, তাই আমার মনে থাকে। पैसा पे मत नहीं आने का, ठीक है ना। এটা হচ্ছে চার্জেস। রাভাংলার একদম এন্ড পয়েন্টে এটা আছে, তোমরা এসে দেখতে পারো। যে এন্ট্রি ফিটা আছে সেটা যারা ফোর্সে চাকরি করে তাদের জন্য একটু রিল্যাক্সেশন আছে, নর্মাল যে কোনোর জন্য 50 রুপিস, আর যারা ফোর্সে চাকরি করে তাদের জন্য 25 রুপিস। চলো তাহলে একবার ঘুরে দেখা যাক। ठीक है ठीक है, सो फनी ना।
নাও আমাদের বুদ্ধা পার্ক ঘোরা ফিনিশ। নাও টাইম ফর কফি। আমাদের সাথে কিছু ইনফরমেশন আমরা শেয়ার করতে চাইছি। যদি প্রচন্ড ঠান্ডা, কিন্তু প্রচণ্ড ঠান্ডা, 5 to 7 ডিগ্রি টেম্পারেচার আছে। যে ইনফরমেশনগুলো তোমাদের সাথে শেয়ার করতে চাইছি, তোমরা যদি ইন ফিউচারে রাবাংলা আসতে চাও, এসে তোমরা বুদ্ধা পার্কে তোমরা ভিজিট করতে চাও, আই থিঙ্ক ইট উইল হেল্প ইউ। ফার্স্ট যেটা আমি তোমাদের বললাম, যেটা হচ্ছে, সরি একটু পেছনে সবাই কথা বলছে তাই নয়েজ ক্রিয়েট হচ্ছে। ফার্স্ট যেটা তোমাদের সাথে শেয়ার করলাম, দ্যাট ইজ এন্ট্রি ফিজ ইজ 50 রুপিস, রাইট? এটা একটা গেল। দ্বিতীয়ত হচ্ছে রাবাংলা যেখানে শেষ হচ্ছে এই বুদ্ধা পার্কটা আছে, ঠিক আছে? তো তোমরা যদি চাও, আমাদের হোটেল যেমন বুদ্ধা পার্কের একদম পাশাপাশি, তো আমরা বাই ওয়াকিং চলে আসতে পেরেছি। আর যদি তোমরা মিডল রাবাংলাতে বা একটু দূরে থাকো, ওখান থেকে বাই ক্যাবে বা যারা রাবাংলা সাইট সিন করে, সেখানেও তোমার বুদ্ধা পার্ক ইজ ইনক্লুডেড। তো একদম এন্ড পয়েন্টে তোমার বুদ্ধা পার্কটা আছে, এসে তুমি কভার করে নিতে। 2 নাম্বার 3 হচ্ছে, যদি তুমি বুদ্ধা পার্কটা ভালোভাবে ফিল করে ঘুরতে চাও, চেষ্টা করো হাতে একটু সময় নিয়ে আসা। 2 থেকে 3 ঘন্টা, মিনিমাম 2 ঘন্টা তোমার লাগবে। ইটস এন্টায়ার হিউজ এরিয়া, অনেক বড় এরিয়া, অ্যান্ড ভীষণ নিট অ্যান্ড ক্লিন ওয়েতে ওরা কাজ করেছে। ইটস ভেরি নাইস। আমরা অরুণাচলের বুদ্ধা পার্কও ভিজিট করেছি, ভুটানের বুদ্ধা পার্কও ভিজিট করেছি, বাট দেয়ার ওয়ার্ক ইজ রিয়েলি নাইস। যদি আসো, চেষ্টা করো মিনিমাম হাতে 2 ঘন্টা সময় নিয়ে আসার। প্রচুর কাজ আছে, অ্যান্ড ইটস আ বিউটিফুল প্লেস। কাঞ্চনজঙ্ঘার পুরো এন্টায়ার রেঞ্জটা তুমি এখান থেকে ভিজিট করতে পারবে যদি আকাশ ক্লিয়ার থাকে। আর নাম্বার 4, ফাইনালি যখন তুমি বুদ্ধা পার্কের মনেস্ট্রিটাতে গিয়ে পৌঁছাবে, ভীষণ রিচ এদের কাজ আছে। মানে মনেস্ট্রিটার ভেতরটা এতটাই রিচ পেন্টিং এ ভর্তি, এবং পেন্টিং এর মাধ্যমে পুরো গৌতম বুদ্ধের যে জীবনীটা আছে সেটা পুরোটা ডিসক্রাইব করা আছে। তো নট অনলি দ্যাট, এছাড়াও প্রচুর পেন্টিং আছে এবং খুব রিচ পেন্টিং আছে, যেগুলো দেখলে ভীষণ মানে আশ্চর্য লাগবে তোমার, যে এখনো মানে যারা পেন্টার আছে তারা কি করেই কাজগুলো করেছে। দ্যাট আমরা যেমন সায়েন্স সিটিতে এরকম ঘুরতে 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 উপরে উঠে, এরকম একটা ঘুরতে ঘুরতে বুদ্ধের জীবনীটা পুরো বর্ণনা করা আছে, এবং সেটা পুরোপুরি পেন্টিং এর মতো। ভেরি রিচ কালচার, ভেরি রিচ পিকচার, বাট সরি আমরা ওটার পিকচার বা কোনো ভিডিও আমরা শেয়ার করতে পারবো না, কারণ ইনসাইড ফটোগ্রাফি ইজ স্ট্রিক্টলি প্রহিবিটেড। তো সরি আমরা ওটার পিকচার দিতে পারলাম না, বাট চেষ্টা করেছি এন্টায়ার যে বুদ্ধা পার্কটা সেটার ছবি তোমাদের সাথে শেয়ার করার। অ্যান্ড ফাইনালি একটা কথা বলে রাখি, আমাকে অনেকবার বলছিল একটা ছবি নিয়ে নাও, একটা ছবি নিয়ে নাও, যদি তোমাদের সাথে শেয়ার করতে পারি। একটা ম্যাগি অলরেডি শেষ হয়ে গেছে, ম্যাগি এসে গেছে, তোমরা খাবে। মোটামুটি সব ইনফরমেশন এটাই। অ্যান্ড ফাইনালি নাম্বার 5 হচ্ছে, তোমরা যদি এখান থেকে কারোর জন্য কিছু কোনো গিফটস নিতে চাও, কোনো শপিং করতে চাও, তো এখানে যখন এক্সিট পয়েন্টে কিছু তোমার শপ আছে, আই থিঙ্ক 2-3টে তুমি হ্যান্ডিক্রাফট শপ পাবে, 2-3টে কফি শপ পাবে, উইচ ইজ নাইস। তো আমরা তাদের মধ্যে একটা কফি শপে এসে বসেছি। তোমরা যদি চাও আমাদের সাথে শেয়ার করতে পারো। তো এই বলেই আমাদের ব্লগটা শেষ করলাম। যদি কোথাও কিছু তোমাদের আরও জিজ্ঞাসা করার থাকে, কিছু জানার থাকে, আমাদের জানিও, বা কোথাও যদি কোনো ভুল মনে হয় আমাদের সেটা বলো, কমেন্ট সেকশনে লিখে দাও। ভেরি হার্টিং ফেজে আছি আমরা। তো বেসিক্যালি এটা আমাদের ফার্স্ট ভিডিও, তার জন্য চেষ্টা করছি যাতে তোমাদের ইনফরমেশনসগুলো ঠিকঠাক করে দিতে পারি। তো কোথাও যদি কোনো কিছু মনে হয় আমাদের অবশ্যই জানি, আমরা চেষ্টা করব নেক্সট যে আপকামিং ভিডিওসগুলো আসবে সেগুলোতে সব কিছু কারেক্ট করার। সো ওকে গাইজ, লাইক করো, সাবস্ক্রাইব করো, অ্যান্ড যা কিছু মনে হবে নিচের কমেন্ট সেকশনে অবশ্যই জানিও, এবং প্রচুর শেয়ার করো ভিডিওটাকে, প্রচুর শেয়ার করো। চল টাটা, বাই।